নমস্কার বন্ধুরা, আমি গৌরব। আজকে আমি ঘুরতে যাচ্ছি কাশিয়াঙে। তো অনেকদিন পর আবারও বেরিয়ে পড়লাম ভ্রমণে, নিজেকে একটু প্রকৃতির পরিবেশের সাথে মানিয়ে নিতে। পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি তার মনের সব কথা বলছে। পাহাড়ের রাস্তাগুলো যেন জীবনের পথের মতো, কখনো সোজা কখনো বাঁকা। আমি পাহাড়কে ভালোবাসি কারণ তারা আমাকে এটা অনুভব করায় যে আমি তাদের চেয়ে ছোট। আকাশ, পৃথিবী, গাছ, পাহাড় হলো সবচেয়ে বড় শিক্ষক। তারা বইয়ের বাইরেও জীবন সম্পর্কে অনেক জ্ঞান দিয়ে থাকে। যেখানে প্রকৃতি নিজেকে সম্পূর্ণরূপে প্রকাশ করে, সেখানেই পাহাড়ের সৌন্দর্য প্রকট। তো আমরা অনেকটা পথ অতিক্রম করে এই মুহূর্তে আছি গিদ্ধা পাহাড়ে। তো আমি সিঁড়ি দিয়ে উঠছি, একটু উপরে উঠতে লাগে। তো আশেপাশে প্রকৃতি অনেকটাই সুন্দর এবং অনেকটা উঁচু। আর এখানে বসার জন্য চেয়ারগুলো আছে। এখানে বসে সেলফি নেওয়া যায় এবং এর সাথে আমি তোমাদের দেখাচ্ছি ভিউটা, গিদ্ধা পাহাড়ের ভিউ। খুব সুন্দর। এখানে স্ট্যাচুটা আছে। আর এই রাস্তা দিয়ে আমরা আসলাম। একের পর এক সারিবদ্ধভাবে প্রত্যেকটা পাহাড় একের পর এক দাঁড়িয়ে আছে। গিদ্ধা পাহাড় থেকে এখন আমরা নেমে নিচের দিকে একটু যাচ্ছি। চলো দেখে নিই আশেপাশের সাইট সিনগুলো। এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা গিদ্ধা পাহাড় থেকে একটু নিচে। ওই উপরে ওটা গিদ্ধা পাহাড় এবং রাস্তা দিয়ে অনেকটা নিচে নামলে এই জায়গাটায় পৌঁছানো যায় এবং সেখান থেকে নিচের যে প্রকৃতির ভিউ, ও সত্যি অসাধারণ। আমরা এখন এই মুহূর্তে আছি ডাহুল স্কুল। এই ডাহুল স্কুল কার্শিয়াঙে অবস্থিত। 1879 সালে প্রতিষ্ঠিত একটি বিখ্যাত ও ঐতিহ্যবাহী ইংরেজি মাধ্যমের মেয়েদের আবাসিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি আইসিএসসি বোর্ড দ্বারা অনুমোদিত। মনোরম পাহাড়ি পরিবেশ এবং তার সাথে জড়িত নানা ভুতুড়ে গল্প বা কাহিনীর জন্য স্থানটি বেশ পরিচিত। সত্যি খুব সুন্দর।
তো এখন আমরা আছি পাইন বন অর্থাৎ পাইন ফরেস্টে। এই কার্শিয়াংয়ের অন্যতম একটা স্থান বলতে পারো। তো এই পাইন বন একবারে ডাহুইল স্কুলের পাশেই আছে, সেখান থেকে 200 মিটার হাঁটলেই এখানে আসা যায়। এই পাইন বন হলো নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘন চিরসবুজ অরণ্য, যা সাধারণত হিমালয় বা পাহাড়ি এলাকায় জন্মে। এই বনের শান্ত পরিবেশ এবং মনোরম দৃশ্য পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। সত্যি খুব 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 জনপ্রিয়। Shadows follow where the daylight retreats. Every whisper turns into stone. This is the song of